আমি আমার লেখা গল্প বিবসনা আকাশ লীনা পর্ব ৩ পড়ছি। আশা রাখছি ভালো লাগবে সবার। অনেক রাত তখন হঠাৎ একটা হইচই শব্দে ঘুম ভেঙে গেল। কে যেন বলল, হায় হায়, এটা কি করলো মেয়েটা? মাঝ সাগরে ঝাঁপ দিল। সৈকত ধরফর করে উঠে বসল। কি কি হয়েছে বলে রুমের দরজা খুলে বের হলো। সবাই উৎসুক মুখে পানির দিকে তাকিয়ে আছে। কেউ একজন বলল, আমার বোনকে বাঁচান আপনারা প্লিজ। সৈকত বুঝল আকাশ লীনা ঝাঁপ দিয়েছে সমুদ্রে। এত করে বোঝালাম, মেয়েটাকে বুঝল না, বোকা মেয়েটা, মনে মনে ভাবে সৈকত। অনেক খোঁজাখুঁজি করে লাশটাকে পাওয়া গেল। আকাশি রঙের শাড়িটা অনেকটাই খুলে গিয়েছে। প্রায় বিবসনা লাগছে আকাশ লীনাকে। ওর ভাই ভাবি কাঁদছে। ওরে পাগলি, এই ছিল তোর মনে? আত্মহত্যা করতে তুই এসেছিস? বিলাপ করে বলছে ওর ভাই। কী কারণে তুই এমন করলি? আমাকে তো বলতে পারতি। কেউ জানে না কেন আকাশ লীনা চলে গেল। কি বলবে সৈকত? আর বলেও কি কোনো লাভ আছে? একে তো মেয়েটা চলে গেছে দুনিয়া থেকে, আবার কলঙ্ক চাপিয়ে কি লাভ? স্বপনের দেখা কি পাবে সৈকত? কত স্বপনই তো ঢাকা শহরে ঘুরে বেড়ায়। ওদের ক্লাসে খোঁজ করে দেখতে হবে ছেলেটাকে। মনে মনে বলে সৈকত, আমার কিছু একটা করা উচিত। আবার এ কথাও ভাবে, পরে যদি মানুষ ওকেই দোষারোপ করে। এই দেশে সবই সম্ভব। হয়তো সৈকত জড়িয়ে যাবে কোনো চোরাবালির ফাঁদে। ঢাকায় এসে কিছু বলল না সৈকত কাউকে। তবে একদিন অফিস ফাঁকি দিয়ে গিয়েছিল ভার্সিটিতে। রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ২য় বর্ষের স্বপনকে খুঁজে পায়নি সৈকত। কাপুরুষের মতো বাসায় চলে এসেছিল। গভীর রাতে স্বপ্ন দেখেছিল সৈকত, বিবসনা আকাশ লীনা এসেছে। এই তুমি উলঙ্গ কেন? স্বপ্নের মধ্যে বলে সৈকত। ভালো করে দেখেন, কাপড় আছে ঠিকই, কিন্তু সৈকত তা দেখতে পেল না। সৈকত সাহেব, আপনি পারবেন না স্বপনের বিচার করতে? আমি কি করে পারবো? আমি তো পুলিশ না, বলে সৈকত। ঘুম ভেঙে গেল মাঝরাতে সৈকতের। আমি কি স্বপ্ন দেখলাম? ভালো লাগছে না। হয়তো এগুলো অবচেতন মনের ভাবনা। মনকে বুঝ দেয় সৈকত। একজন ভালো সাইকিয়াট্রিস্টের কাছে আমাকে যেতে হবে, একটু জোরেই বলে সৈকত। আমি আমার গল্প বিবসনা আকাশ লীনা পর্ব ৩ এবং শেষ পর্ব পড়লাম। ধন্যবাদ সবাইকে।